আম্মুকে ছাড়া আমি থাকতে পারবো না। আম্মুকে আমি চাই। পীরগঞ্জে শিক্ষার্থীকে মারধরের অভিযোগে শিক্ষকের মামলায় মাতা কারাগারে। পীরগঞ্জ ঠাকুরগাঁও প্রতিনিধি। ঠাকুরগাঁওয়ের পীরগঞ্জ উপজেলার কুশাডাঙ্গিপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ের এক শিক্ষার্থীকে মারধরের অভিযোগকে কেন্দ্র করে দায়ের হওয়া মামলায় শিক্ষার্থীর মা রুনা বেগমকে গ্রেফতার করে কারাগারে পাঠানো হয়েছে। স্থানীয় সূত্রে জানা যায়, ওই বিদ্যালয়ের সহকারী শিক্ষক বেবি আক্তারের বিরুদ্ধে প্রথম শ্রেণীর শিক্ষার্থী সাদিয়া আক্তারকে মারধর ও গালিগালাজের অভিযোগ ওঠে। ঘটনার পর শিশুটি বাড়িতে গিয়ে বিষয়টি তার বাবা মাকে জানায়। পরে শিশুটির বাবা রবিউল ইসলাম ও মা রুনা বেগম বিদ্যালয়ে এসে শিক্ষকের সঙ্গে কথা বলতে গেলে উভয়ের মধ্যে কথা কাটাকাটি ও এক পর্যায়ে ধাক্কাধাক্কির ঘটনা ঘটে। এ ঘটনায় আহত হওয়ার দাবি করে শিক্ষক বেবি আক্তার পীরগঞ্জ উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি হন। পরবর্তীতে তিনি পীরগঞ্জ থানায় রবিউল ইসলাম ও রুনা বেগমের নামে একটি মামলা দায়ের করেন। এ বিষয়ে পীরগঞ্জ থানার ওসির দায়িত্বে থাকা আব্দুল হাকিম মামলার পরিপ্রেক্ষিতে ৭ এপ্রিল রুনা বেগমকে গ্রেফতার করে পুলিশ আদালতের মাধ্যমে কারাগারে পাঠায়। আমার আম্মুকে পুলিশে নিয়েছে, আর আমি হচ্ছে শিশুতে পড়ি, আর আমার নাম হচ্ছে সাদিয়া। কি হয়েছিল স্কুলে? স্কুলের ওদিন তারপরে আমাকে হচ্ছে আপাটা মার দিয়েছিল, মাথার হাতে বেশি মার দিয়েছিল। তারপরে আপা আমাকে ধাক্কা দিয়েছিল। তখন আমার আমাকে খাতাটা বার করতে বলছিল। তখন আপা ওদিকে দেখছিল, ভারতে আমরাও দেখছিলাম। তখন আপা আমাদেরকে মার দিয়েছে, তখন মাথার হাত বেশি লাগছে। যখন ধাক্কা দিয়েছিল তখন মাথার হাতে লাগছে, হাত কান্নাতে কম লাগছে। তারপরে কান্দিতে আব্বু আম্মুকে বলছিলাম। তারপর কিছু না। আজকে আমার আম্মুকে বার করে কে নিয়ে আসছে? পুলিশরা। এখন তোমার কি? আম্মুকে চাই। আমার আম্মুকে ছাড়া আমি থাকতে পারবো না। আম্মুকে আমি চাই। ঠিক আছে।